কবি সুরজিৎ চক্রবর্তীর কবিতা নীন্দ পাখি, কণ্ঠে স্নিগ্ধা রায়। রাকা হাঁটছে স্বপ্নমালার গুঁড়োর ঝড়ে, কোথা থেকে যেন স্থবিরে ভূমির মন্থরতা ভেদ করে উড়ে আসছে মাতাল সমীরণ। আলোকমেলায় জোড়া স্বপ্নের আলোয় বাতাসে স্বপ্নের গুঁড়ো। চকমিলান উঠোনের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে নিরবিভক্ত বাঙালির ছাওয়ালরা। হরিনদীর একজন চরকিবাজির আলোয় মলিন আলয় আতশরাঙা পতঙ্গ হয়েছিল সেদিন। রাকার দীর্ঘ নাভি সুরঙ্গে ম ম করছিল গোড়লেবু আর গোলমরিচের গন্ধ। পাখা ভাঙা প্রজাপতি যেভাবে প্রেম যাপন চায়, তেমনই চেয়েছিল হরিণ। রাকা আর হরিণ, এই নাম দুটো ফুটফুটে ভোরের আলোয় মাখা প্রথম প্রেমের জোড়া পতঙ্গ। এ কথা ভাবলেই রাকার করমচা ঠোঁটে এক একবার লজ্জা জেগে ওঠে। শাড়ির আঁচলে ওঠে বক্ষ বল্লরীর ভেঙে পড়া ঢেউ। হরিণ ঝিনুক কুড়োয়, খানিক হাঁটে আবার ঝিনুক কুড়োয়। ঝিনুকের বুকের বালিতে শব্দবিধি বাণের আঘাতে ঝরে পড়া নক্ষত্র সরিয়ে দেখে বেগুনি সাদার অর্ধচন্দ্রাকৃতির আলপনা বুকে তার রং তুলির গন্ধ। বিদিশার ঘন ঘটায় রাকাজ দেখেছে আকাশের গহন গোপন মেঘ। বাড়ির উঠোনে কুয়াশা সেজে আছে। আবছাসে ঠান্ডায় সুঠাম শরীরে শিশির ধোয়া রোদ যদি এসে দাঁড়ায়, যদি শিউলি প্রাতের মুক্ত গুটি গুটি পায়ে হতে চায় বড় মাল্য, নরম সে রোদ পাখি পিঞ্জরের আশায় বেঁধায় না ঠোঁট, ঝাপটায় না পালক। কলির নরম চেয়ে থাকার সে উদ্বোধন রাকার চোখে দেখেছে আকুল ঝড় নিদ্রাহীন সর্বনাশ। হরিণ মোমবাতির আলোর মতো চোখে রাকার দিকে তাকায়। গলানো মোমের ভেজা সে দৃষ্টিতে রাকার গাল পড়ে ফুসকায় ফুসকায়। সে গলানো মোমের কামড়ে রাকার বুকে কেবলই খাণ্ডব দহন লেগেছে। ছাড়খাড়ের সে বৃত্তে একটি কথাই বলা হয়নি, ভালোবাসি ভালোবাসি। নেহাতি অপাংতের মতো সে কোমরে চেয়েছে জাল কাঠি, আর শিয়রে চেয়েছে নিঁদ কাঠি। হরিণ তখন ছুটছে আগুন বনের ভাঁজে, সবুজের হালকা আভায় সোনালি বাদামি চামড়ায় ফুটে উঠছে ঈর্ষার কামড়। হরিণ গভীর বনে হারিয়ে যাচ্ছে রিক্ত হাতে। আদরের শূন্য প্রাসাদ থেকে নীলাভ স্খলিত বসনে রাকা চলেছে আগুন বনের গহনে। গুঁড়ো স্বপ্নের মালা যেন ঝরে পড়া প্রসাধন। সব সে সাজিয়ে রেখেছিল হরিণের জন্য, আদরের জন্য। জমানো বুকের জলে প্রসাধন করেছিল রাকা আজ। তীব্র কাঁটার নিবিড় ছোঁয়ায় ছেড়ে যায় বাজুবন্ধ। মাটিতে জন্মায় অভিমানের অমূল তাস। রাজহংসী গ্রীবা সবুজের অন্ধকারে খোঁজে তার প্রিয় হরিণ অবয়ব। শীত সিক্ত তেমন শরীরে স্বর্ণ রেণু মিশে থাকে রাকার অপেক্ষায়। কিন্তু সত্যি হরিণ কোথাও নেই। বাতাসে বৃষ্টিতে চকমিলান উঠোনে অথবা দাবানলের জঠরে। তবে তবে সত্যি কি হরিণ রাকার জীবন থেকে হারিয়ে যাবে, যেমন হারিয়ে গেছে রাকার শৈশব? তেমনই একটা সুখ হরিণ। পাশাপাশি গভীর নিভৃত অরণ্য সিঁথির বর্তুল পাঁকে কর্দম সিক্ত মাটিতে হরিণ বিছিয়ে দিয়েছে তার শরীর। পদ্মপাতায়
রেখেছে অপেক্ষা। হরিণ সর্বরে সোহাগী চাঁদকে বলেছে, আজ অভিমানে অবগুণ্ঠনে থাকো। মানবতী নদীকে বলেছে পাড় জুড়ে ছলাৎ শব্দে না বইতে, যাতে সে শুনতে পায় রাকার নরম পায়ের শিথিল নিক্কণ। চোখের কাতরতার ভঙ্গিটি হরিণ লুকিয়ে রাখে। ওই তো হরিণ চকমিলান উঠোনের কোণে, চোখে সবুজের হলকা নিয়ে মানুষটা দাঁড়িয়ে আছে। অথচ মনে হচ্ছে কোথায় যেন অনেক আগেই হারিয়ে গেছে হরিণ। এই ঘেরাটোপ ছেড়ে বেরিয়ে খুঁজতেই হবে হরিণকে। কোমরের জলকাঠিটা চিন্তার নকশায় দু আঙুলে একবার ঘোরায় রাখা। কাঁচের মতো ঠান্ডা ছবি তার আঙুল ছুঁয়ে যায়। বাঁধা বাঁধুনি বাঁধতে বাঁধতে একসময় জীবনের উল্লাস কাঁদুনির মতো শোনায়। অন্য পথে খুঁজতে হবে হরিণকে। যে রাকা বিয়ের বাঁধনে বাঁধবে বলে ছুটছে, সে রাকা হরিণের কেউ নয়। তবু যে রাকা বলে ডুবে যাওয়ায় স্মৃতি, ভেসে ওঠায় বিস্মৃতি, সে রাকার খোঁজে হরিণ ছোটে গভীর থেকে গভীর অরণ্যের কেন্দ্রে। সেখানে রোজ সবুজের মহা উৎসব। হরিণ তেমন সবুজের আকার ঠোঁটে ঠোঁট নামাবে। হরিণের জিভ ঠেলে উঠবে রাকার টাগড়ায়। অলস কেশদামে ফুলে উঠবে হেমন্তের হলুদ। সে হলুদ পাওয়ার আগে হরিণ রাকার কাছে অধরাই থাকবে, নইলে হরিণ যে চিরকালের জন্য পাথর হয়ে যাবে। রাকা কি সে কথা জানে না? বাঁশুড়িয়া নদী পারাপারের সময় অমল মাঝি সে কথা বলেছিল নৌকোর পাটাতনে ছড়িয়ে থাকা রাকার আঁচলটাকে। হরিণ মনে মনে বলে, হেমন্তের হলুদের আগে তুমি এসো না রাকা। বাঁশুড়িয়া জল হাতে নিও না রাকা। সব সামিয়ানা ভাঙার আগে মনে রেখো, আমার আগেও আকাশ তোমার ছিল। সে শুক্লা দ্বাদশীর পার্বণে জলমগ্ন পর্বত আমার বুকের মতোই তোমায় আড়াল করেছিল। ওরা তোমার কাছে আমার চেয়েও পুরনো। পার্বণী তিথির দ্বিতীয় পক্ষ। বাঁশুড়িয়ার অমল মাঝি বহুকাল আগে থেকেই চেনে হরিণকে। সে জানে আকাশের ঘোর বিশ্বাসে বরিশালের নিঃসন্তান দম্পতির ঘরে এসেছিল হরিণ। ওর শরীর, মন, হৃৎপিণ্ড সব চলে ভালোবাসার বাষ্পে। ভালোবাসাহীন হরিণ যে কোনো দিন শুধুই একটা পাথর হয়ে রয়ে যাবে নদী পাড়ের ঘাটলায়। তবে রাকা নিশ্চিত হরিণের শরীর অসাড় হবে না। দুকুল ছাপানো বর্ষার নদীর মতো ভরা প্রেম হরিণের। কত রাত শুধু রাকার পা দুখানি বুকে করে বাঁশুড়িয়ার ঘাটলায় বসে থেকেছে হরিণ। ভরা বর্ষায় ঠোঁট কামড়ে আষাঢ়ে বান ডেকেছে। আদর করে পায়ের করে আঙুলে কামড়েছে। ও যেন একটা পোকা, গুনগুন শব্দে যে পায়ের করে আঙুলে এঁকেছে রং তুলির উষ্ণিস। রাকার মনের একখণ্ড যে হরিণ তার কোঁচড়ে বেঁধে নিয়ে গেছে। হরিণ, তুই কোথায় হরিণ? নিবিড় বনের আধারে রাকার চোখ থেকে জোনাকি গড়িয়ে পড়ে। থেকে থেকে খণ্ড উল্কাপাতের আলোয় রাকা পথ খুঁজে চলে। গভীর বনের কুয়োয় দড়ি বালতি ফেলে হরিণ পেট ভরে জল খায়। ময়ূরের পালকে
ঝাড় দেয় বনের ধুলো, হিংস্র সাপদের মখমল পিঠে মাথা ঠেকায় হরিণ। ঘুম আসতে থাকে তার দু চোখ জুড়ে। হরিণ অস্ফুটে বলে, রাকা, তোর পায়ের শব্দ দূরান্ত থেকে গাছের পাতারা বয়ে দিয়ে গেছে আমায়। ছুটে আয় রাকা, প্লিজ ছুটে আয়। ময়ূর তার শক্ত ঠোঁটে আলতো আঁচড় দেয় হরিণের চুলে, আর সব ঘুম ছুটে আসে বনের অন্ধকোষ থেকে। আজ প্রথমবার ওরা ছাড়া পেয়েছে হরিণের জন্য, তাই নীরবে চেপে বসে হরিণের দু চোখ জুড়ে। এপথ ওপথ খুঁজে হরিণের কাছে পৌঁছতে রাকার বেশ কয়েক প্রহর পেরিয়ে গেছে। রাকা যখন হরিণের কাছে পৌঁছল, হরিণের দু চোখের ঘুম তখন পালতোলা নৌকার মতো হলুদের দেশে যাত্রা করেছে। বনের সর্বত্র বিবর্ণ হলুদের ছাপ, সব সবুজ ফিরে যাচ্ছে চির সবুজের দেশে। হরিণের চোখ মুখে বারবার ফুটে উঠছে তার সোনালি দুঃখ। এ কি হচ্ছে? রাকার মুখ ভয়ে পাংশু হয়ে উঠল। তবে কি হরিণ সত্যি সব ফেলে দিয়ে ফিরে যাচ্ছে চির হলুদের দেশে? অথচ রাকা যে হরিণকে নিয়ে স্বপ্ন দেখেছে বরিশালের মাইলারা সমর সিং পার হয়ে কর্ণফুলী নৌকোয় তার গায়ে হলুদের তত্ত্ব আসবে, সে চন্দন কুমকুম চর্চিত হয়ে বিয়ের কনের মতো সাজবে। সে জ্যোৎস্নার মেয়ে, নীল সফেদ আলোয় ভরিয়ে দেবে বিরাট চকমিলান উঠোন। রাকার চোখ থেকে গড়িয়ে পড়ছে জোনাকির অশ্রু আর আব্রু দুই। হরিণ, হরিণ, আমি শুধু তোমার সঙ্গে সংসার বাঁধতে চেয়েছিলাম। সোনালি দুঃখে হরিণ আর কখনো চোখ মেলেনি। সে ফিরে গেছে চির হলুদের দেশে। সম্ভারহীন হয়ে সোনালি দুঃখে হরিণ হয়েছে বাঁশরিয়া নদীর ঘাটলার হলুদ পাথর, আর রাকা হয়েছে নীল জ্যোৎস্না ধোয়া নীল বর্ণ পাথর। যতবার নদী পারাপারের সময় কেউ ওই পাথরে পা রাখে, তারা কিছু একটা খুঁজে পায়। আমি পা রাখিনি, তাই কি খুঁজে পায় আমার জানা নেই। হয়তো বাঁশরিয়া নদী জানে। বাঁশরিয়ার জলে ওরা রোজ এক দেহ হয়ে স্নান করে, কারণ ডুবে যাওয়াই স্মৃতি আর ভেসে ওঠাই বিস্মৃতি।